আমরা এখন কত ফুট উপরে আছি মন? 3000 ফুট না? আমরা এখন 3000 ফুট উপরে আছি। কেওক্রাডং পাহাড়ের চূড়ায় উঠতেছি। এই যে আমাদের টিম সামনে, চূড়া অনেক দূরে, অনেক সুন্দর একটা ভিউ। যদিও মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, তারপরেও ট্রাই করছি ওঠানো। ফোনের চার্জও শেষ হয়ে গেছে। যে রাস্তা অনেক ঢালু, আরো ঢালু, অনেক রিস্কি আর্ন হচ্ছে, অনেক এনজয়েবল অ্যাডভেঞ্চার। যাদের পাহাড়ে ওঠার অভ্যাস নাই, উপরে ওঠার অভ্যাস নেই, তাদের না আসা যেটা রেস্ট নেব। এই যে জুম চাষ করছে পাহাড়ের কিনারায় ঘেঁষে, জঙ্গল করে জুম চাষ।